আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব চম্পা কবিতা সত্যেন্দ্রনাথ দত্তের। সত্যেন্দ্রনাথ দত্তের চম্পা কবিতার প্রতিকূলতার মধ্যে জীবনের পিহা বা টিকে থাকার অদম্য মানসিকতার প্রতীক। কবিতাটি মূলত বসন্তের শেষে গ্রীষ্মের প্রারম্ভে প্রকৃতি বিষণ্ণতা, বিশেষ করে চম্পা ফুলের ফুটে ওঠার প্রেক্ষাপটকে কেন্দ্র করে লেখা হয়েছে। বসন্তের শেষ যখন পৃথিবী গ্রীষ্মের রৌদ্র তাপে তপ্ত, তখন চম্পা ফুল আত্মপ্রকাশ করে। যদিও চারপাশের প্রকৃতি শুষ্ক ও বিষণ্ণ, তবুও চম্পা সাহস করে বেরিয়ে আসে, কবির ভাষায় সহস্রিকা অপ্সরার মতো। কবিতায় এই সহস্রিকা অপ্সরা মতো বলতে স্বর্গের অপ্সরাদেরকে নর্তকী বলা হয়। কবি চম্পা ফুলকে এখানে অপ্সরার সঙ্গে তুলনা করেছেন, কারণ মুনি ঋষিদের তপস্যা করে ঈশ্বর সাধনা করত। অনেক সময় তারা ইন্দ্রের ইন্দ্রত্ব লাভেরও চেষ্টা করত। তাই দেবরাজ ইন্দ্র অপ্সরাদের মর্তে পাঠাতেন মুনি ঋষিদের তপস্যা ভঙ্গ করতে। অপ্সরারা যদি ইন্দ্রের আদেশ না মানে তাহলে তাদের স্বর্গ থেকে বিচ্যুত করা হতো। আবার মুনি ঋষিদের তপ ভঙ্গ করলে তাদের অভিশাপে অভিশপ্ত হতে হতো। তবুও তারা সাহস করে মর্তে যেতে হতো। তেমনি চম্পা গ্রীষ্মের প্রখর দাবাদহের মধ্যেও সহস্রিকা অপ্সরাদের মতো পৃথিবীতে আসে। চম্পার এই সাহসের জন্য কবি চম্পা ফুলকে সহস্রিকা অপ্সরার সঙ্গে তুলনা করেছেন। তীব্র দাবাদহে গাছপালা, অরণ্য শুকনো পীড়িত ও হওয়া সত্ত্বেও চম্পার আগমনে তারা একবারের জন্য মর্মরিত হয়ে ওঠে। বিমর্ষ কুঞ্জে শোনা যায় ক্লান্ত কোকিলের সুর। জন্মের পর চম্পা চোখ খুলতেই দেখতে পায় গ্রীষ্মের দাবাদহে পৃথিবী জলস্থল শূন্য, চারিদিকে রুক্ষ শুষ্ক জর্জরিত। এইরূপ পরিস্থিতিতে চম্পা জন্ম নেয়। চারিদিকে গ্রীষ্মের এই দাবাদাহ, তা সত্ত্বেও চম্পা সকল প্রতিকূলতা জয় করে পৃথিবীর বুকে ফুটে ওঠে। চম্পা নিজের প্রতি বিশ্বাস আছে যে সে প্রখর তাপে কখনো ঝরবে না বা মরবে না। চম্পা বলেছে, উগ্র মদ্য সমান রৌদ্রে সারা বিশ্ব নাজেহাল, চারিদিকে রুক্ষ শুষ্ক জর্জরিত, কিন্তু এই রোদকে চম্পা বিধাতার আশীর্বাদে সহজে পান করে নেয়। ভোরের বেলা হালকা উত্তাপে হাত ধরে চম্পা বেরিয়ে আসে। ধীরে ধীরে সূর্যের তেজ তার শরীর ও মন শিহরিত হয়, কিন্তু সূর্যের আলোয় তাকে শক্তি বা সৌন্দর্য প্রদান করে। চম্পা সূর্যকে নমস্কার জানায় এবং নিজের পরিচয় দিয়ে বলে যে সে চম্পা। সূর্যালোক থেকে প্রাণের রসদ সংগ্রহ করে চম্পা অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। সূর্যের মহিমাতে সে মহিমান্বিত, তাই চম্পা সূর্যদেবকে নমস্কার জানিয়েছে, আমি চম্পা সূর্যের সৌরভ।